অনেক দিন ধরেই ভাবছিলাম ব্লগ ভিডিও বানাবার জন্য বোয়ার এই BY V10 ওয়্যারলেস মাইকটা নেব। আর অ্যামাজনে অফার ছিল, তাই এটা আমি অ্যামাজন থেকে অর্ডারও করে দিই এবং অর্ডার করার একদিন পরেই কিন্তু এটা আমার কাছে চলে আসে অ্যামাজন থেকে সোজা ডেলিভারি। এবং এটা এই মুহূর্তে ডেলিভারি নিয়ে আমি যাচ্ছি বাড়ির দিকে, তোমাদের সঙ্গে এটা আনবক্সিং করে দেখাবো যে এটার মধ্যে কী কী পাওয়া যাচ্ছে। প্রথমেই বলি এটা একটা ওয়্যারলেস মাইক এবং যেহেতু বোয়া কোম্পানির, তাই প্যাকেটটা ওপেন করার পরেই তোমরা এখানে বোয়ার মেইন বক্সটা দেখতে পাবে। এবং এই বক্সটা খোলার পরেই এখানে রিসিভার, মাইক্রোফোন সবই রয়েছে, সাথে ওয়ারেন্টি কার্ড এবং ইউজার গাইডও তোমরা দেখতে পারবে। তো এইটা হচ্ছে মেইন রিসিভার, যেটা কিনা আমাদের ফোনের সঙ্গে কানেক্ট করতে হবে। আর তার পাশেই এখানে রয়েছে মাইক্রোফোনটা হাতে নিলে তোমরা এখানে অন অফ সুইচ এবং তারই সঙ্গে একটা নয়েজ রিডাকশন বাটন দেখতে পারবে, যেটা দিয়ে আমরা নয়েজ রিডাকশন করতে পারি। এবং তার পাশে কিন্তু এই ক্লিপটা 360 রোটেটেবল একটা ক্লিপ, যেটা খুবই ভালো বিষয়। আর তোমাদেরকে এখনই বলি যে এই মুহূর্তে যে অডিওটা তোমরা শুনছো, এটা কিন্তু এই মাইক থেকেই শুনছো। আর এই বক্সের সঙ্গে তোমরা একটা USB Type-C কেবিলও পেয়ে যাবে, যেটা মাইকটা চার্জ করতে পারবে।